দিচ্ছি। তুমি সামনে হাঁটো বাবা। আসসালামু আলাইকুম, সবাইকে সুইজারল্যান্ড ভ্রমণে রাইনফলের সেকেন্ড পার্ট দেখার জন্য আবারও ওয়েলকাম জানাচ্ছি। রাইনফলের ভিডিওটা আসলে 10 মিনিটে কখনোই কমপ্লিট করা যায় না, তো সেজন্য সময় বা একটু বেশি টাইমের দরকার হয়, সেজন্য আমি এই ভিডিওটাকে দুই ভাগে ভাগ করেছি। তো এটা হচ্ছে সেকেন্ড পার্টেই আপনারা বিশেষ করে একদম রাইনফলের অরিজিনাল যে ভিউটা সেটা একদম কাছ থেকে দেখতে পাবেন। একটু হাঁটার পরে আমরা এখন ভিউ লোকেশনে চলে আসলাম। এখান থেকে আমরা টিকিটটা নিয়ে নিয়েছি এবং এখান থেকেও কিন্তু ভিউটা অনেক ভালো দেখা যায়। অনেককে দেখছি যে নিচে নামছে না, তারা এখান থেকে ভিউটা দেখছে। যারা নিচে নামতে যাদের প্রবলেম হয় তারা আসলে নিচে নামছে না। আবার এখানে লিফটও আছে, চাইলে কেউ লিফটে করেও যেতে পারে। তো আমার কাছে মনে হয় যে লিফট থেকে হচ্ছে কি একদম সিঁড়ি দিয়ে নামার আসলে ভিউটা আসলে অনেক সুন্দর। এক একটা স্তরে এক একটা আসলে সারপ্রাইজ আছে, আপনাদের সাথে তো শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে উপর থেকে দেখার চেষ্টা করছিলাম একটু লাফঝাপ মেরে, তো কিছু কিছু অংশ আসলে দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। উপর থেকে ভিউটা যে চমৎকার, আসলে এক কথায় অসাধারণ। সবুজ পানি আর চারপাশে হচ্ছে ছোট ছোট ঘরগুলো, একদম আর গাছের পাতাগুলো কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সে একটা অন্যরকম সৌন্দর্য আছে। আসলে মনে হচ্ছে কোনো একটা ছবি দেখছি, বাস্তব না। ইউরোপের সবচেয়ে বড় ফাউন্টেন হচ্ছে এই রেইনফল, আর এই রেইনফলটা যদিও সুইজারল্যান্ডে অবস্থিত, বাট এর প্রসারতা কিন্তু ইতালি, জার্মান, ফ্রান্স, নেদারল্যান্ড বিভিন্ন জায়গা ছড়িয়ে গিয়েছে। ছোট ছোট রিভার আকৃতি হয়ে এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় গিয়েছে পানিটা। আর হচ্ছে আমরা কিন্তু এখন প্রায় জার্মানের বর্ডারে আছি, তো একটু এখন আমরা একদম সুইজারল্যান্ডের লাস্টের দিকে। তো জার্মান যেতে আসলে আমাদের বেশি সময় লাগবে না, যদিও আমাদের প্ল্যান নেই জার্মান যাওয়ার, পরবর্তী কোনো একটা সময় হয়তো বা। তো এই তো আমরা হাঁটছি, এই যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে নিচে নামবো। একটা জিনিস কি মজার, যারা আসলে ভ্রমণ পছন্দ করেন তারা কখনোই যে বার্ধক্যতা বা শারীরিক যে যদি অক্ষমতা থাকে সেটা আসলে তাদেরকে কখনো বাধা দিতে পারে না। আমি অবাক হয়ে গিয়েছি, এই যে আমরা যে নিচে নামছি সিঁড়িগুলো কিন্তু বেশ পুরানো, হাজার হাজার বছর পুরানো। তারপর হচ্ছে অনেক খুব একটা শিথিলও না, অনেক কঠিন একটা বিষয়। যে অনেক জায়গা দেখা গিয়েছে যে আঁকা বাঁকা বা পড়ে যাওয়ারও চান্স আছে, কিন্তু আমি কিছু মানুষকে দেখছি যে তারা হাঁটতে পারছে না, হুইল চেয়ারে করে তারা কিন্তু নিচে গিয়েছে, কষ্ট করে কিন্তু উঠে আসছে। তো চিন্তা করে দেখুন, তারা কিন্তু অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে, একটু কষ্ট হলেও কিন্তু তারা এই যে একদম প্রকৃতির কাছে যাবে সেই একটা সান্নিধ্যে তারা কিন্তু চলে গিয়েছে। আমি বা আপনারা হলে, আমরা যে এত ভীতু, আমরা হলে কখনো আসলে এরকম সাহস করতাম না। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। আমার আসলে ভালো লাগছিল, বা ওনাদেরকে দেখে আমার খুব মন খারাপ হচ্ছিল। যাই হোক, আমরা একদম ফাউন্টেনের খুব কাছে চলে এসেছি। আসলে একটা জায়গা যাওয়ার পরে মনে হচ্ছে তো এটা একদম কাছে, এই ভিউটা অনেক সুন্দর, কিন্তু কিছুক্ষণ আবার যাওয়ার হাঁটার পরে দেখা যাচ্ছে যে আরেকটা সুন্দর লোকেশান। তো এক একটা জায়গা থেকে ভিউটা অনেক বেশি সুন্দর, ছবি তুললে তো অনেক ভালো আসছিল। আর আমাদের পিছনে হচ্ছে পানির ঝর্ণা দ্বারা, আর শব্দর কথা কি বলবো, মনে হচ্ছে এত সুন্দর শব্দ, অপূর্ব এক কথায়। তুমি তো ঘুমায় রইছো স্বাধীন। কথা বলতাম সাউন্ড আসো আগে
এই সে গুহা। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আল্লাহ কোথায় ঢুকে যাচ্ছি। তো এটা দেখলাম যে একটা জায়গা, ভালোই লাগছে। সুইজারল্যান্ডে আসলে দেখার মতো অনেক কিছু আছে, বাট এবার তো আমরা মোটামুটি যদি আমি কখনো আল্লাহ যদি আমার করে তখন আমি হচ্ছে গ্রামগুলো দেখবো। কারণ সুইজারল্যান্ডে আমি যতটুকু দেখেছি যে গ্রামগুলো বেশি খুবই মতো দেখা যায় যে আমরা যে আগে ছোটোবেলায় ছবি আঁকতাম, একটা পাহাড় দিতাম ছবি, তারপরে ঘর থাকবে, আগে ঝর্ণা থাকবে, একটা সৌন্দর্য আসলে গ্রামগুলো দেখলে মন করে দেয়। তো পরবর্তী সময় আসছে আমি অবশ্যই গ্রামগুলোর কথা চিন্তা করেই আসবো। শহরগুলো দেখা হয়েছে, এখন মনে হয়েছে একটু গ্রামটা আমি উপভোগ করতে চাই। বললাম না, এক একটা স্টোর এক একভাবে সুন্দর, একদম সুন্দর, এক একটা জায়গা একটা জায়গা আমাকে দাঁড়িয়ে ছবি তুলতে হবে। এখানে দেখা যায় যে ঝর্ণা থেকে ভিডিও করার জন্য ওরা বিভিন্ন ব্লগ বা স্টোর রেখেছে। যাওয়ার পরে একটা জায়গা থেকে পারবে, আরেকটু গেলে দেখা যায় দুবার মতো একটু বের হওয়া আরেকটা জায়গা, তো সেখান থেকে আসলে ছবি উঠানো যায়। তো এটা অনেকটা শিপের মতন একটু বের করা, দুই পাশে হচ্ছে পানি, তারপরে মাঝখানে হচ্ছে অনেক জায়গা থেকে দাঁড়িয়ে পাশে বা এই যে সুন্দর বা পানির যে ঝর্ণা দ্বারা সেটা উপভোগ করা, পানির যে ঝর্ণা দ্বারা পানিটা কিন্তু ভালো লাগে, এগিয়ে কিন্তু ঝর্ণার পানি মধুর লাগবে। ঘোরাঘুরি নিজেরাই করব, কারণ উনি বাংলাদেশ চলে যাচ্ছেন। আজ থেকে আর ওনার সাথে আমাদের দেখা হবে না। কাল উনি বাংলাদেশ যাচ্ছেন, আর 2 দিন আমরা আমাদের মতো করে ঘুরবো ফিরবো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমরা সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যে জায়গাটা আমার অনেক প্রিয়, অনেক দিনের ইচ্ছে ছিল জায়গা। তো আলহামদুলিল্লাহ কিছুটা হলেও আসলে মনের আশা পূর্ণ হয়েছে, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার এই পেজটাকে ফলো করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।